My dear students, hope that all of you are keeping well by the grace of Almighty. Welcome back to my class. You know, we are doing our class on sentence connectors. Today is our second class, and in this class we'll discuss about some other rules to perform connectors well in examination. So let's start. প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেন্টেন্স কানেক্টরসের উপরে ক্লাস করছিলাম। আজকে আমাদের সেন্টেন্স কানেক্টরসের উপরে দ্বিতীয় ক্লাস। আমরা পূর্ববর্তী ক্লাসে বলেছি কিভাবে সেন্টেন্স কানেক্টরসগুলো কাজ করে এবং এটি কিভাবে আনসার করতে হয়। আমরা সেই আনসারের ধারাবাহিকতায় আজকে আরো কয়েকটি রুলস সম্পর্কে দেখব। চলো শুরু করা যাক। দেখো, এখানে বলা হচ্ছে moreover, besides, in addition that, furthermore, in addition to, again. এই কানেক্টরস গুলো ব্যবহার করা হবে কখন? এই কানেক্টরস গুলো ব্যবহার করা হবে যখন একটা সেন্টেন্সে তাছাড়াও বোঝাবে যে অধিক অথবা আবারও বা এটা ছাড়াও, হ্যাঁ এর পাশাপাশি না, এটা ছাড়াও অন্য কিছু যখন মিন করবে তখন পূর্ববর্তী সেন্টেন্সের সাথে সংযোগ রাখার জন্য এই কানেক্টরস গুলো ব্যবহার করা হয়ে থাকে। যেমন দেখো এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। দ্য ম্যান হ্যাজ আ বিগ ফ্ল্যাট, মানুষটির একটি বড় ফ্ল্যাট রয়েছে। তারপরে কি রয়েছে? হি হ্যাজ এ কার, তার একটা কার রয়েছে, তার একটা গাড়ি রয়েছে। সো এখানে তাহলে মাথায় রাখতে হবে যে এই যে কার রয়েছে, এই কারটা কিভাবে রয়েছে, যে তার একটা ফ্ল্যাট থাকার ছাড়াও এর পাশাপাশি তার একটা রয়েছে একটা কার। সো আমি এখানে বিসাইডস ব্যবহার করেছি। সো বিসাইডসটা হচ্ছে এখানে আমরা ব্যবহার করেছি। সো আমরা চাইলে এখানে মোরওভার ইউজ করতে পারি, ইন এডিশন ইউজ করতে পারি, বাট বিসাইডসটা বহুল ব্যবহৃত, তাই বিসাইডসটি এখানে দেওয়া হয়েছে। আমরা চাইলে এখানে যে কোনো একটি কানেক্টর এখানে ইউজ করতে পারি। তো এই কানেক্টরটা ইউজ করে কি করা হয়েছে? এই পূর্ববর্তী যে সেন্টেন্স রয়েছে যে দ্য ম্যান হ্যাজ আ ফ্ল্যাট, এই সেন্টেন্সের সাথে পরবর্তী সেন্টেন্সের কানেকশন ঘটানো হয়েছে এবং এটা একটি সম্পূর্ণ অর্থবোধক একটি সেন্টেন্সে বা একটা গল্পে রূপান্তরিত করা হয়েছে। দেখো আরো একটি উদাহরণ এখানে রয়েছে। Our country is a beautiful country, আমাদের দেশ একটি সুন্দর দেশ। তারপরে বলা হয়েছে কি she is full of natural resources, আমাদের দেশটি হচ্ছে প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে sheটা বাংলাদেশকে মেয়ের সাথে তুলনা করা হয়, মাতৃভূমি বলা হয়ে থাকে, এই জন্য she ব্যবহার করা হয়েছে বাংলাদেশের পরিবর্তে। তাহলে এই দুটো সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে আমাদের দেশ একটি সুন্দর দেশ, এবং তারপরে বলা হচ্ছে she is full of natural resources, এর পাশাপাশি আমাদের দেশটি হচ্ছে প্রাকৃতিক সম্পদে ভরপুর। সো আমরা কিন্তু এখানে চাইলে besides ইউজ করতে পারি, in addition to that ইউজ করতে পারি, এছাড়াও। সো এটা আমাদের চয়েসের উপর ডিপেন্ড করবে। সো এই পূর্ববর্তী সেন্টেন্সের সাথে এই পরবর্তী সেন্টেন্সের কানেকশন ঘটাতেই আমাদের হচ্ছে সেন্টেন্স কানেক্টরস ব্যবহার করা হয়েছে। তারপর দেখো আরেকটি উদাহরণ এখানে দেওয়া যায়, যে এই উদাহরণটি আমি দিতে চাচ্ছি না এখন, এটা একটু কেটে দিই। আচ্ছা দেখো, বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, বাংলাদেশ হচ্ছে একটি ছোট দেশ। ইট হ্যাজ আ লার্জ পপুলেশন, বাংলাদেশে রয়েছে, আমরা চাইলে এখানে এটার পরিবর্তে she ব্যবহার করতে পারি কিন্তু। সো she has a large population আমরা দিতে পারি এখানে। she has a large population, অনেক বড় একটি জনসংখ্যা রয়েছে। poverty is its main problem, দারিদ্রতা হচ্ছে এই দেশের প্রধান সমস্যা। তারপরে কিন্তু আমি চাইলে লাস্টের সেন্টেন্স কি, যে ন্যাচারাল disasters have become its part and parcel, প্রাকৃতিক দুর্যোগটা এর একটা অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। পার্ট এন্ড পার্সেল বলতে বোঝায় হচ্ছে অপরিহার্য অংশ। সো এটা একটা ফ্রেজ,
এর অবিচ্ছেদ্য অংশ বোঝাতে পারেন পার্সন ব্যবহার করা হয়। সো এখানে কিন্তু অনেকগুলা ইউজ করা হয়েছে। সো এখান থেকে যে কোনো একটা আমরা ইউজ করব, এখানে সবগুলা কিন্তু আমরা ইউজ করব না, কারণ সবগুলা ইউজ করা যাবে না, আমাদেরকে একটা উত্তরই লিখতে হবে এখানে। সো আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে আমরা এগুলোর ভিতর থেকে যেটা আমাদের মনে হয় যে যেটা বেস্ট সুইটেবল সেটা আমরা এখানে ইউজ করতে পারি, বাট প্রতিটাই সঠিক উত্তর। আচ্ছা, এরপর দেখো তাহলে এই যে moreover besides in addition to that furthermore in addition to again, এই জিনিসগুলো আমরা অতিরিক্ত তথ্য দিতে যে এটা আছে এটার পাশাপাশি এটা, বা এই সমস্যাটা আছে বা এটা ছাড়া এটা, এরকম সিচুয়েশন গুলোতে এটা ব্যবহার করা হয়ে থাকে। 5 নম্বর পয়েন্টটা দেখো, and as well as along with together with, এগুলা সেন্টেন্স কানেক্টরস, এবং এই সেন্টেন্স কানেক্টরস গুলো কিভাবে ব্যবহার করা হয়ে থাকে যে এই দুটি নাউন ভার্ব অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব বা প্রিপোজিশনের মাঝে সংযোজক হিসেবে ব্যবহৃত হয়। মানে এরা হচ্ছে মূলত দুইটা নাউন অথবা দুইটা ভার্ব, দুইটা অ্যাডজেক্টিভ বা দুইটা অ্যাডভার্ব এর মাঝে এটা ব্যবহৃত হয়। তাহলে দেখো আমরা উদাহরণ থেকে বুঝে নিই কিভাবে এগুলো সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। দেখো 1 নম্বরে সুমন অ্যান্ড লালচাঁদ আর ফ্রেন্ডস। সো এখানে দুইটা নাউন রয়েছে, কিন্তু একটা হচ্ছে সুমন আর একটা হচ্ছে লালচাঁদ। সো এই দুইটা নাউনকে কানেক্ট করেছে হচ্ছে কি করেছে, কানেক্ট অ্যান্ড করেছে। সো অ্যান্ড এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই দুটা একই অর্থ বহন করে, কিন্তু এদের অর্থগত কিছু পার্থক্য রয়েছে। যেমন অ্যান্ড এবং অ্যান্ড যখন যুক্ত হবে তখন দুই পাশের নাউনটাকে কাউন্ট করা হয়। সো এই জন্য এখানে অক্সিলারি ভার্বটি প্লুরাল হয়েছে, কিন্তু যখন অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করা হবে তখন অক্সিলারি ভার্বটি সিঙ্গুলার হবে, মানে প্রথমে যে সাবজেক্টটি থাকবে সেটা কাউন্ট হবে। এখন এটা যদি প্লুরাল হয় তাহলে এখানে প্লুরাল অক্সিলারি ভার্ব হবে, এবং এখানে যদি এটা সিঙ্গুলার হয় তাহলে এখানে সিঙ্গুলার অক্সিলারি ভার্ব হবে। কখনোই এই দ্য টিচার এবং হচ্ছে দ্য স্টুডেন্টকে আমরা কম্বাইন করে ধরতে পারবো না। সো এটা একটা ফ্যাক্ট, এটা মাথায় রাখতে হবে। সো এখানে অ্যাজ ওয়েল অ্যাজটা আমরা কানেক্টর হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে বুঝতে পারছো আশা করি। এখানে আরো কয়েকটি এক্সাম্পল দেওয়া আছে, সো এগুলো তোমরা দেখে নাও। দেখো the boy as well as his brothers has come। দেখো এখানে his brothers কিন্তু অনেকেই, কিন্তু এখানে কিন্তু as well as ব্যবহার করার কারণে এখানে the boyটা হচ্ছে মেইন সাবজেক্ট এখানকার। তাহলে এখানে এটা has দেওয়া হয়েছে কারণ এখানে এটা প্লুরাল নাম্বার না, তাই এখানে has রয়েছে। আচ্ছা, এরপরে দেখো হচ্ছে রুল নম্বর 6 দেখো যে নট অনলি বাট অলসো, শুধু নয় আরো, নট অনলি বাট অলসো সাথে তোমরা বহুলও পরিচিত এবং এটা সম্পর্কে তোমাদের একটা ধারণা রয়েছে। সো এটা সেন্টেন্স কানেক্টরসে খুব একটা আসে না, তবে এটা আমরা জেনে রাখতে পারি যে এটা আবার ওটাও এরকম যে দুটি বিষয় বা বস্তু, ঘটনা ইত্যাদি শুধু একটি নয়, দুটো মিলিয়ে এটা হয় যে নট অনলি এটা বাট অলসো সেটা, এইরকম আর কি ব্যবহার করা হয়। যেমন not only Tani but also Tania is now going to America this year। so শুধুমাত্র তানি না, তানিয়াও যাচ্ছে। সো not only but also ব্যাপারটা তোমরা জানো, আমার মনে হয় এটা তোমরা বুঝতে পারছো। এখানে বেশ কয়েকটি এক্সাম্পল দেওয়া আছে, এটা তোমরা দেখলেই বুঝতে পারতেছো। দেখো মিনহাজ is not only a student but also a businessman। মিনহাজ বলা হচ্ছে, মিনহাজ শুধুমাত্র স্টুডেন্ট না, সে একটা বিজনেসম্যান হিসেবে কাজ করছে। সো তারপরে দেখো আরেকটা হচ্ছে ইদার অর। এটাও তোমরা জানো যে দুইজনের মধ্যে হয় একটি বা একজন অথবা অন্যজন, এরকম বোঝাতে এই লিঙ্কারটা ব্যবহার করা হয়। যেমন দেখো ইদার মানে দুইজনের ভিতরে যে কোনো একজন হবে, এই টাইপের মানে সিচুয়েশনটা আসতে ইদার অর ব্যবহার করা হয়। যেমন ইদার আই অর মাই ফ্রেন্ড উইল রেইজ দ্য ফ্ল্যাগ। সো হয় আমি, না হলে আমার বন্ধু কি করবে, পতাকাটা উত্তোলন করবে।
সো নট অনলি বাট অলসোতে দুইটাই হয়, কিন্তু ইদার অর এ যে কোনো একটি হয়, যে ইদার হি অর হিজ ব্রাদার আর গিল্টি। সো হয় সে, না হলে তার ভাইরা হচ্ছে দোষী। আচ্ছা, তারপর দেখো হি ইজ ইদার ম্যাড অর ফুলিশ, সে হয় পাগল না হলে সে হচ্ছে বোকা। সো এই জিনিসটা ইদার অর এর ব্যবহারটা এরকম। সো নিদার নরটাও ঠিক তার উপরের দিকে, যে এটাও নয় আবার ওটাও নয়, এরকম নিদার রানা নর হিজ সিস্টার পাস্ট, যে রানাও না এবং তার সিস্টারও না, তার বোনও না, বাস করেনি কেউই। আচ্ছা, তারপর দেখো হি নেদার ডিড দ্য ওয়ার্ক নর আস্কড আদার্স টু ডু দিস, সে এই কাজটি করেনি, আবার সে কাউকে এটা করতেও বলেনি। নিদার ইউ নট হি ইজ রেসপন্সিবল, তুমিও না সেও না, মানে কেউই রেসপন্সিবল না বোঝাচ্ছে এখানে। সো আশা করি নিদার নট এর ব্যবহারটা বুঝতে পেরেছো তোমরা। বোথ অ্যান্ডটা মজার একটা টার্ম, আমার কাছে ভালো লাগে এটা। বোথ অ্যান্ড বোঝায় যে এবং উভয়ে, উভয়টি, দুটি বস্তু, বিষয় বা দুই ব্যক্তি, একই পক্ষের উভয়টি, মানে দুই পক্ষেরই উভয়টি, এরকম বোঝাতে হচ্ছে বোথ অ্যান্ড ব্যবহার করা হয়। বোথ মাই ফ্রেন্ড অ্যান্ড কাজিনস কেম অন দ্য অকেশন অফ মাই বার্থডে, যে আমার বন্ধু এবং আমার কাজিন সবাই এসেছিল আমার এই অকেশনে। I took both accounting and marketing as my major courses. সো আমি আমার মেজর হিসেবে মার্কেটিং এবং হচ্ছে অ্যাকাউন্টিং কে মেজর হিসেবে নিয়েছিলাম। হি ইজ বোথ অনেস্ট এন্ড কাইন্ড, সে সে সৎ এবং দয়ালু। সো বোথ অ্যান্ডটা উভয় দিকের বিষয়গুলোকে কানেক্ট করতে ব্যবহার করা হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে সেন্টেন্স কানেক্টরসের বেশ কিছু নিয়ম রয়েছে এবং এই বিষয়গুলা থাকতে পারে, তবে খুবই কম থাকে। এগুলা হচ্ছে তোমাদেরকে, যে তোমরা যে ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ ইউজ করো সেই ক্ষেত্রে আংশিকভাবে কাজে লাগে বা লাগতে পারে সামহাও। সো সেটাও যে লাগে খুব একটা বেশি সেটা না। তো মূলত এটা তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সে হেল্প করবে। আর আমরা আজকে যেটা দেখলাম যে মোরওভার, বিসাইডস, ইন এডিশন, 4 নম্বর এবং 5 নম্বর রুল, এই দুটি আমাদের বেশ কানেক্টরসে বেশি কাজে লাগবে এবং এগুলো আমাদেরও কানেক্টরসে কাজে লাগবে আশা করি। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কোয়েশ্চেন করো কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে শেষ করছি আজকের ক্লাসটি এখানে। দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।